পেয়ারা সন্দেশ তৈরি হচ্ছে, তাই তো? আয় আসেন, কথা বলো সব না। বাড়ি দিলেই সন্দেশ হয়ে যাচ্ছে। এ কি গুড়ের ভাই আপনার এটা? জি, আমার হাতে জাদু আছে, বাড়ি দিলেই। হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো আবার এক জায়গায় করা হচ্ছে, তাই তো ভাই? হ্যাঁ দুটো জাস্ট ওই এক জায়গায় ঘষা মাজা দিয়ে লাগাই দিলে হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটু তাইলে তো- দিলে আবার লেগে যাবে। আরে চারিদিকে গান বাজনার ঠেলে তো আর ভিডিও টিডিও করা যাচ্ছে না, ঝামেলা হয়ে যাচ্ছে। আপনি যা বলছেন তা বোঝা যাবে, কিন্তু এই যে গান বাজনায় ঝামেলা হয়ে যাবে। একে আবার বিষ মেরে মতো নিতে হয় ভাই। হ্যাঁ, বিষ না পারলে তো হবে। প্রথম থেকে দেখি ঠান্ডা ঠান্ডা না গরম? হাত দিয়ে দেখ কিরকম। না না, ও হাত দিলে খাতে ইচ্ছা করবে না এখন। এগুলো হালকা শক্ত হতে দিতে হচ্ছে, তাই তো ভাই?